বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল রাতে থেকে এবং আজকে আর্লি সকাল থেকেই আমার সিলেটের নেতাকর্মীরা কন্টিনিউয়াসলি আমাকে জানাচ্ছেন যে সিলেট সদর, কোম্পানিগঞ্জ, জৈন্তা, কানাইঘাট, গোয়াইনঘাট, সুনামগঞ্জ, ছাতক, আর সদরের আমার জালালাবাদ, হাটখোলা, কান্দিরগাঁও, মোগলাগাঁও, টুকেরগাঁও সবগুলো এলাকায়, শহরেও যথেষ্ট পানি উঠেছে। আমার সাথে এ নিয়ে পানি মেয়র সাহেব জানিয়েছেন, ডিসি সাহেব জানিয়েছেন, আর আমার সহকর্মীরা জানিয়েছেন। তা আমি এটা জানার পরেই আপনার যথেষ্ট ব্যবস্থা নিয়েছি। আপনারা জেনে খুশি হবেন, আমি জানার পরে মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের ক্যাবিনেট সেক্রেটারি, আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি, আমাদের আর্মির আপনার এএফডি চিফ, আমাদের যতজন লোকজন সম্পৃক্ত, আমাদের ডিজাস্টার মন্ত্রী এনাম ভাই, সবার সাথে আলাপ করেছি। তার ফলে আমাদের রিলিফের কোনো অভাব নাই, যথেষ্ট রিলিফ দেওয়া হয়েছে, ক্যাশ টাকা দেওয়া হয়েছে, আর আপনার শুকনা খাওয়ার প্রায় 8,000 প্যাকেট ইতিমধ্যে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই আপনার ধান বাবদ চাল হচ্ছে 200 টন, সিলেটে 200 টন, নগদ টাকা হচ্ছে 30 লক্ষ, শুকনো খাবার 8,000, এইগুলো পাঠানো হয়েছে। আরও প্রয়োজনে আরও পাঠানো হবে, বাট এনাফ রিসোর্স আছে, পর্যাপ্ত আপনার রিলিফ দেওয়া হয়েছে। তবে সবচেয়ে বড় যেটা সমস্যা, জরুরি ভিত্তিতে যেটা দরকার, অনেকেই পানিবন্দী হয়ে আছেন। এই পানিবন্দীদের উদ্ধার করার জন্যে আমরা আর্মি নিয়োগ করেছি। আমরা বিভিন্ন নৌকা এবং স্পিড বোট সেইগুলো রিকুইজিশন করে সংগ্রহ করা হচ্ছে, সবার বাড়িতে পৌঁছে যাবে। এই নৌকাগুলো পৌঁছে যাবে, আপনার আশ্রয়স্থলে নিয়ে যাবে। ধৈর্য ধরেন, সবাইকে আমরা উদ্ধার করব, নিয়ে যাব। এবং সেখানে আমি আহ্বান করতেছি আমার সকল সহকর্মী, দলের লোক এবং সব অঙ্গ প্রতিষ্ঠানের, যে প্রয়োজন আরেকটি হচ্ছে খাবার। আমাদের যথেষ্ট রিলিফ চাল ডাল আছে, কিন্তু কুকড ফুড, রান্না করা খাওয়ার, আপনারা ভলান্টারি হয়ে রান্না করা খাওয়ার বিভিন্ন আশ্রয়খানায় নিয়ে যান। পরীক্ষা নিয়ে চিন্তা ছিল, পরীক্ষাটা আপাতত স্থগিত রাখা হয়েছে। ইলেকট্রিসিটিটা আপনারা ঝামেলা, কারণ কুমারগাঁওয়ের আমাদের ইলেকট্রিক এলাকাটা আমাদের মেয়র সাহেব অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু প্রোটেকশন দিতে পারেন নাই, তার ফলে ইলেকট্রিসিটিও চলে গেছে। সো এই পাহাড়ি ঢল এবং অতিবৃষ্টির ফলে যে একটা মহা সমস্যা হয়েছে, সরকার এবং মাননীয় প্রধানমন্ত্রী সার্বক্ষণিক এবং আমাদের ডিজাস্টার মন্ত্রী, দুর্যোগ মন্ত্রী সারাক্ষণ এইগুলো নিয়ে কাজ করছেন এবং সজাগ আছেন। সুতরাং আপনাদের ভয় নাই, আমরা আছি আপনার পাশে। আমাদের সহকর্মী সবাইকে বলছি যে গেট ইনভলভ, এবং আপনার জেনে খুশি হবেন যে আমাদের সমস্ত প্রশাসন এই নিয়ে খুব কাজ করছেন। ইনশাআল্লাহ আপনাদের সমস্যা হবে না, এবং দোয়া করতেছি পানি তাড়াতাড়ি চলে যায়। এটা আমাদের শিক্ষা দিল যে আমরা খাল, নালা, জলাশয়, বিল এবং হাওর সেই দখল করে সেইগুলোতে আপনার গোড়দর করে পানির যথেষ্ট জলাধার বন্ধ করে দিয়েছি, আর আমাদের ড্রেজিংয়েরও দরকার। এনিওয়ে, আমি আপনাদের সবার মঙ্গল কামনা করি। আর আপনারা বিশ্বাস রাখতে পারেন, আওয়ামী লীগ সরকার যতদিন আছে সরকারে, আপনাদের সব ধরনের সহায়তা, সাহায্য আপনাদের ঘরে পৌঁছে যাবে। অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।